জামালপুরে পানিবন্দী রয়েছেন প্রায় 1 লাখ মানুষ। বন্যায় এই জেলায় তলিয়ে গেছে প্রায় 3000 হেক্টর ফসলের মাঠ। নিম্নাঞ্চলে ঘরে পানি ঢোকায় বন্ধ রয়েছে রান্না। এতে দেখা দিয়েছে খাদ্য ও পানীয় সংকট। পানি পানি ব্যাটারি আছে, গরুর ঘাস নাই, চলাফেরা করতে পারি না, বাড়ি ঘরে পানি। কুড়িগ্রামে ধরলা নদীর পানি 59 সেন্টিমিটার ও ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার 44 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে দুই অববাহিকার চর ও দ্বীপচরের প্রায় 80,000 মানুষ পানিবন্দী জীবনযাপন করছেন। নদীতে পানি হয়ে এখন বাড়ি ঘর দুয়ার একদম পানি হয়ে গেছে। যাওয়া এসে খুব অসুবিধে। নৌকেতে খাওয়া খায়, নৌকেতে বেড়া খায়। গাইবান্ধার সাঘাটা পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার 48 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ায় তলিয়ে গেছে সাঘাটার রাস্তাঘাট, ঘরবাড়ি ও ফসলি জমি। বন্যার ফলে কর্মহীন হয়ে পড়েছেন অনেকেই। এমন অবস্থায় সরকারি ত্রাণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। রাস্তাঘাট তলায় যাচ্ছে, তো আমরা তো না খেয়ে আছি। তাই যাই মেম্বার চেয়ারম্যান যদি একটু সাহায্য করতো, এই সময় বাংলাদেশ সরকার যদি একটু সাহায্য করতো। জলতে টান বাড়ি তলে গেছে, বাড়িঘর দুয়ার, আর আরো যে কয়দিন বাড়বে তার কি ঠিক আছে। আমাদের খুবই কষ্ট হয়েছে। সরকার তো আমরা কোনো বিধি ব্যবস্থা করতেছে না। এখন আমার বাড়িতে পানি কোনো ভাবে চলাফেরা করতে পারতেছি না। রাজবাড়ীতে পদ্মার পানি বেড়ে গোয়ালন্দ পয়েন্টে বিপদসীমার 69 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী অনেকেই রাস্তা ও উঁচু স্থানে আশ্রয় নেয়ার প্রস্তুতি নিচ্ছেন। বন্যা দুর্গত এলাকায় বিশুদ্ধ পানি, খাবারের সংকট দেখা দিয়েছে। সিরাজগঞ্জেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্রতিদিনই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ফসলি জমি। রিহাদ মাহমুদ, এশিয়ান টেলিভিশন।